chiropractic নাম কো মেহেদি হাসান ও আসছিল হিপ জয়েন্ট খারাপ দুইটাই তাই কি করছে ডাক্তার সাহেবরা কি বলেছিল ডাক্তার সাহেব কিছু পারে না এমনি ওষুধ দিয়েছে ব্যথা ব্যথা কি কমছিল না কমে নাই আর কতদিন আজকে প্রায় 4-5 বছর এর মধ্যে আমাদের এখানে কয়দিন চিকিৎসা দিলাম 3 দিন 3 দিনে তোমার কাছে কি রকম লাগে এখন মোটামুটি ভালো লাগছে কতদূর পরিমাণ বলবা প্রায় 40 থ্যাংক ইউ 40-10 কইলেও আমরা মেনে নিব কোনো সমস্যা নেই হ্যাঁ তুমি তোমার কি নাম বলো সোজা কামরুল হাসান সোজা এলাও হ্যাঁ কামরুল হাসান ওর বাড়ি হলো কোথায় আমার হচ্ছে লালমাই তারপরে তোমার সংক্ষিপ্ত পরিচয়টা বলো হ্যাঁ হাসবেন্ড কম বলে তোমার পরিচয়টা সংক্ষিপ্ত পরিচয় বলো যে তুমি লালমাই কোথায় তোমার কোন গ্রাম লালমাই হচ্ছে হাজিপুর আচ্ছা তোমার মোবাইল নাম্বারটা বলা যায় জি বলো 01827744377 তুমি এই ব্যথাটা নিয়ে কতদিন সমস্যায় পড়ছো আমার এই ব্যথা নিয়ে আমি প্রায় 7 বছর 7 বছর সমস্যা আছে ওর কোমরে আর 4-5 খারাপ তো এই আমরা আজকেই তাকে প্রথম চিকিৎসা দেই প্রথম দিনের প্রথম চিকিৎসা প্রথম টিউশন কাজ করার পর আমরা ওকে অনেক দৌড়াইতে দিছি বসতে দিছি উঠতে দিছি উপর হইতে দিছি তারপরে এই সব কিছু মিলে যায় এখন তোমার কাছে অনুভূতিটা কিরকম লাগে ভালো লাগতেছে আমরা কোনো ব্যথার ওষুধের মধ্যে দিছি না কোনো ব্যথার ওষুধ না দিয়ে আমরা আগে ব্যথা কমাইছি সবার আগে ব্যথা কমাই তারপরে একটা ব্যথার ওষুধ দেওয়ার চেষ্টা করি আমরা যেটা ওকে সর্বনিম্ন ক্লোফেনাক সাপোজিটরি পর্যন্ত এর বেশি নয় এবং 3টা রোগী এখানে আছে 3টা রোগীর একজনকেও আমরা এর বাইরে কোনো ব্যথার ওষুধ দিতে রাজি না এবং দিব না অপরদিকে তুমি এখন ল্যাপটপ দিয়ে রাখো তো জগিং করা হ্যাঁ হ্যাঁ উপর হয়ে দেখো নিচে হ্যাঁ নিচে বসে দেখো হ্যাঁ পাতা লাগাও গড়ে দেখো হ্যাঁ গড়ে দেখো বসো হ্যাঁ গুড মিলাদ খাইতে বসে এতে কোনো রকম সমস্যা ফিল না কিন্তু কোনো রকম সমস্যা ফিল নেই ওর হয়তো আর 2টা চিকিৎসা লাগবে আমার ধারণা তো এই আর ওকে আমরা 2টা সেশন পরেই ছেড়ে দিতে পারবো আশা করি আর ওর এই যে সাহেবের আরো অনেক হয়তো আরো 15-20টা সেশন লাগতে পারে সর্বোচ্চ যখন ওর পূর্ণাঙ্গ চিকিৎসা হয়ে যাবে ওর পূর্ণাঙ্গ চিকিৎসা হয়ে যাবে তা আমরা ছাড়পত্র দেবো তখন আর একটা ভিডিও খেলাম